টার্বোচার্জ ইঞ্জিন নাকি ন্যাচারালি অ্যাসপিরেটেড ইঞ্জিনের মতো রিলায়েবল নয়। যদি তাই হয়ে থাকে তাহলে আজকাল প্রায় সব অটোমেকারই তাদের বেশিরভাগ গাড়িতেই টার্বোচার্জ ইঞ্জিন দিচ্ছে কেন? বেশিরভাগ অটোমেকারই আজকাল তাদের ইঞ্জিনের সাইজ ছোট করে দিচ্ছে এবং তাতে একটা অ্যাডিশনাল টার্বোচার্জার লাগিয়ে দিচ্ছে। ডেফিনেটলি টার্বোচার্জড ইঞ্জিন একটা ন্যাচারালি অ্যাসপিরেটেড ইঞ্জিনের থেকে একটু বেশি কমপ্লিকেটেড এবং ডিজাইনটাও একটু আলাদা, কিন্তু এই টার্বোচার্জ ইঞ্জিন অফার করে বেটার পাওয়ার, বেটার এমিশন কন্ট্রোল এবং কোনো ক্ষেত্রে তো বেটার মাইলেজ। দেখুন, মাস লেভেলে টেকনোলজির অ্যাডাপশন হচ্ছে বলে, সার্ভিস ইনফ্রাস্ট্রাকচার নতুন করে তৈরি হচ্ছে বলে সাময়িকভাবে মনে হচ্ছে যে ন্যাচারালি অ্যাসপিরেটেড ইঞ্জিনটাই বেশি রিলায়েবল, কিন্তু এই ব্যাপারটা মোটেও নয়। টার্বোচার্জ ইঞ্জিনটাও ন্যাচারালি অ্যাসপিরেটেড ইঞ্জিনের মতোই সমানভাবে রিলায়েবল। শুধুমাত্র এর জন্য প্রয়োজন প্রপার সার্ভিসিং এবং প্রপার মেইনটেনেন্স। তাই বিষয় হলো টার্বোচার্জ ইঞ্জিনটাই ফিউচার, আর এটা ন্যাচারালি অ্যাসপিরেটেড ইঞ্জিনকেও টেক্কা দিতে পারে ইন টার্মস অফ রিলায়েবিলিটি। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন সেই বন্ধুর সাথে যে আজও মনে করে ন্যাচারালি অ্যাসপিরেটেড ইঞ্জিনটাই বেশি রিলায়েবল। আর এরকম মজার সাথে ইনফরমেটিভ ভিডিও আরো দেখতে চাইলে আমার লাল জ্যাকেটের মতো সাবস্ক্রাইব বাটন আর নীল প্যান্টের মতো ফলো বাটনটাকে ট্যাপ করে দিন।